মর্নিং বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। তা তোমরা এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বেলপাহাড়ি এবং সেখানে কিছু আশেপাশে যে স্পটগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব। এখন আমরা এসে গেছি আলমপুর মোড়। এখান থেকে আমরা সোজা যাব খড়গপুরের দিকে। চলো। আজ 15ই আগস্ট এবং প্রত্যেক বছরের মতো এবছরও আকাশটা অনেকটা মেঘলা করে আছে। আমাদের মতো আজকে অনেক রাইডার বন্ধুরা রাস্তায় বেরিয়ে পড়েছে, যে যার নিজের গন্তব্য ঠিক করে। কোনটা যেটা বলছি বলছি গাড়ি, হ্যাঁ ওপরে, হ্যাঁ মালটাই জ্বালিয়ে দেবো রেখে। তেল তুললাম 1000 টাকা, 10 লিটারও হলো না। ও যা বেড়েছে তেলের দাম, কবে কমবে কে জানে। বসো। তেল তোলা হয়ে গেছে, আর কোথাও দাঁড়ানো নেই। এবার সোজা ঝাড়গ্রাম। এখন আমরা ক্রস করছি কোলাঘাট ব্রিজ। এখন বাজে হচ্ছে এই 7:45 মতো, তাই আজকে একটু বেরোতে লেট হয়ে গেছে। আজকে সকালবেলা বেরোনোর সময় হঠাৎ করে দেখি আমার মিটারটা কাজ করছে না। আমাকে আগের একটু বলে রাখছি, কেউ আমার মিটার নিয়ে যেন কিছু বলো না যে। এখন আমরা আছি খড়গপুরের রাস্তায়, আর এখানে রাস্তার ট্রাফিক অনেকটাই কম, বেশ ফাঁকা ফাঁকা রাস্তা আছে, বাইক চালাতেও বেশ মজা লাগছে। এখন যেখান দিয়ে যাচ্ছি এই ব্রিজটা নতুন চালু হয়েছে। এর আগের বারে যখন এইদিকে এসেছিলাম তখন এই বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হয়েছিল।
এবার এসে গেছি আমরা ঝাড়গ্রাম রোডে। এখান থেকে সোজা আর কিছুক্ষণ পরেই আসবে দুদিকে জঙ্গল। এখন আমরা ঢুকছি ঝাড়গ্রাম রাজবাড়ির ভেতরে। রাজবাড়ির সামনে গেলাম, কিন্তু ভেতরে এন্ট্রি এখন বন্ধ আছে, তাই এখান থেকে ফিরে আসতে হলো। পরোটা হবে? সেবার তো গিয়েছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, পরোটা আর ঘুগনি। এবার ঘুগনি ছেড়ে যাচ্ছি বেলপাহাড়ির দিকে। এখানে একটা মার্কেট মতো আছে, এরপরে আবার ফাঁকা রাস্তা যেমন আসছিলাম। এখানে দাঁড়িয়ে একটু আমরা ফটোশ্যুট করলাম, কারণ এখানটা এতটাই সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো আর। চলো যাওয়া যাক আবার সামনে। ওদেরকে জিজ্ঞাসা করবো, আমি জিজ্ঞাসা করবো। হ্যাঁ, কোন মেয়েটাকে জিজ্ঞাসা করবো? বলছি এই দিক দিয়ে রোড উঠে যাবে? আচ্ছা, হ্যাঁ ওটা যাবে বললো তো। মেয়েটার চোখগুলো কিন্তু খুব সুন্দর। শর্টকাট সবসময় ভালোই হয়। এখন আমরা বেলপাহাড়ি থেকে লালজাল কেভের রাস্তায় চলেছি, আর কিছুক্ষণ বাদেই পৌঁছে যাবো লালজাল কেভে।
চলেছি এখন লালজল কেবের রাস্তায়। রাস্তা খুবই ডেঞ্জারাস। আমরা এর থেকেও ডেঞ্জারাস। এসে গেছি, গাড়ি কোথাও পার্কিং করতে হবে দেখতে হবে। জিজ্ঞাসা করবো নাকি এবার? আমি যাই না, ফার্স্ট ম্যাডাম। কোনটা? এখানে গাড়ি যাবো বুঝলাম। আম গাছ তো অনেকগুলো মারিয়ে দিলাম। এটা তো একটু রাস্তা করা আছে, অবস্থা আরো খারাপ হচ্ছে। কি করছো তোমার ক্যামেরা? এখান থেকে আমরা আবার বেলপাহাড়ি ব্যাকে যাব, কারণ পাহাড়ে উঠতে গিয়ে অভিদার জুতো কিনে গেছে, তাই অভিদার জন্য একটা নতুন জুতো কিনতে হবে। তারপরে আবার যাবো এখান থেকে ঢাঙ্গিকুসুম। এই রাস্তাটা হচ্ছে সোজা যাচ্ছে কাঁকড়াঝোড় যাওয়ার। এই পথ থেকেই কিছুটা গিয়ে আমরা বাঁদিকে ঢুকবো।
সুন্দর জলের আওয়াজ আসছে এখন খালি। আরে বাঁ দিক থেকেও আসছে, ডান দিক থেকেও আসছে। কোনটা দিক? হ্যাঁ ওই দিক দিয়ে একটা জল আসছে, ওই বাঁ দিক দিয়ে একটা আসছে, আর ডান দিক দিয়ে একটা জল আসছে, এসে এইটার সাথে মিশছে। এবার কি করে জানবো, তারা দেখতে হবে খোঁজ করে কি নদী। চলো না, নদীতে জায়গা আছে। সকাল থেকে কষ্ট করছি, কিছু তো ভালো দেখতে পাবো না। ঢাঙ্গিকুসুম ঘুরে এবার আমরা যাচ্ছি কেতকি লেক। এখন প্রায় বিকেল 3:30 বাজে। গ্রামের মধ্য দিয়ে রাস্তা, খুবই ভালো লাগছে যেতে। এইদিকে না এইদিকে, বাঁ দিকে তো, বাঁ দিক। এবার জিজ্ঞাসা করুন বলছি, এটাই সব ডান দিকে। ঠিক আছে, বিশাল বড় লেক। রাস্তা নেই বললেই চলে। এবার বন্দুকগুলো দেখলে ভয় লাগে, দিলে একটা গাছগুলো খায় না। বাস এই হলো কেতকি লেক। কেতকি লেকে এসে আজকের ঘোরা আমাদের এখানেই শেষ। এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। সমস্ত বন্ধুদের জানাচ্ছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। থ্যাংক ইউ।
দেখার জন্য।